আমাদের ও মাই গড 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 পড়ে গেছি ইটস ওকে তোমরা এত অভদ্র কেন? উপরে কি করতেছো? আমরা নাম দিছি ভাই, এখনই নাম ও দিছি ধাক্কা বাইরে হয় ভাই, এর কোনো কাজ তুই ওরে না তুই এই পাশে ভালো করে কি হারাই তুমি কিন্তু হালাই দেব কিন্তু চোর এটা নো বল হইছে, নো বল, কারণ ব্যাটসম্যান খেলতে পারে নাই। এখানে ক্রিকেট খেলা হচ্ছে, আমরা দেখি, আমরা একটা বল দেখি। ও নো শিট ভাই, লাগে নাই ক্যামেরা ভিডিও আছে কিন্তু ভাই লাগে নাই সিরিয়াস ভাই, আমরা কারো পক্ষে না লাগে নাই, সত্যি লাগে নাই। হ্যাঁ ভিডিও আছে, আমরা প্রমাণ আছে। আচ্ছা আব্দুল্লাহ রে আমরা একটা চ্যালেঞ্জ দিছি, ও পাহাড়ে উঠবে এখন। হ্যাঁ ভাই, আমার অনেক কষ্ট করে পাহাড় উঠবে এখন। রশি ভাই, আমার ভাই পড়ে গেছে ভাই, আমার ভাই পড়ে গেছে ভাই কিন্তু একটা ভালো চ্যালেঞ্জে বসছে ভাই। হাত ধুয়ে না, ভালো করে হাত ধুয়ে না। ঠিক আছে ভাই, চল হইছে, চল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি এপিসোডে। আজকে আমরা আসছি মোহাম্মদপুর ঢাকা উদ্যানের নদীর ঠিক এই পারে গ্রাম-বাংলা নামে একটা আবাসিক এরিয়া, সিলিকন সিটির ঠিক পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে মানে মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতি, এই যে পুরোটাই একদম, পুরো এলাকাটাই একদম কাশফুল দিয়ে ঘেরা, একদম পুরো এরিয়াটাই যে দেখেন। আপনারা যারা কাশফুল পছন্দ করেন, ঢাকার খুব কাছেই এই যে দেখেন পুরো এরিয়াটাই ভেতরে আসলে ঢোকা সম্ভব না, প্রচুর ঘন এইগুলা কাশফুলগুলো খুব ঘন, ভেতরে যাওয়া পসিবল না। যাই হোক, আমরা আজকে আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব। আচ্ছা, ওই পারে গেলে কি মানে এই ড্রেস খুলে যান নাকি? হ্যাঁ, ড্রেস খুলে গেছিলাম, মানে ওই যে একটা কাজে গেছিলাম। ভাইরা তাছাড়া আমাদের তো কোনো কাজ। ভালো আছেন না শোন ভাই? ভালো আছেন ভাই? মাসুদ ভাই, আপনি কখন ভালো হইবেন না? মাসুদ ভালো হয়ে যাও। হ্যাঁ, কমান্ডার স্যার কই? স্যার তো ওই নদীর ওই পারে। ও সাভারে গেছে, আসবে কখন? আসবে মানে রাতে তাইলে মনে আসছে দেখো, আমরা তো মাগরিবের দিকে ব্যাক করব। ভাইব্রেটর আছে তো, সমস্যা নাই, আপনারা এই করেন। আপনারা সবাই তো ভাইব্রেটর, সবাই তো। ভাই একটু বসেন, আমরা একটু ভেতরটা একটু দেখে আসি, তারপরে সাবধান মারতেছি। আচ্ছা, ওকে ওকে একটু ঘুরে আসি। নাম্বার নিয়ে যান, যদি সমস্যা হয় ওকে আমারে ফোন দিবেন। হ্যাঁ, আপনি আমাদের
ওয়াও যাও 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 রাস্তা তো একদম ইয়া এই কাশফুলের সাথে এই ফুলটা তো বোনাস হিসেবে দেখতে পারবে সবাই এখানে আসলে। বলা যায় মানে প্রচুর পরিমাণ আছে প্রচুর সুন্দর, এই যে আপনারা দেখেন, এই যে দেখেন প্রচুর সুন্দর এই ফুলটা। কাশফুলের সাথে বাড়তি বোনাস হিসেবে আপনারা এই জংলি ফুল বলবো না, আমি এত সুন্দর ফুলটাকে জংলি ফুল বলতে চাই না, আমি আসলে নাম জানি না এই ফুলটার। আপনারা যদি কেউ জানেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই ফুলটার নাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। রাতের আকাশে চাঁদ যেমন, এই সবুজের মধ্যে এই ফুলগুলো তেমন। চলেন আমরা সামনের জায়গাটা আরো একটু এক্সপ্লোর করে আসি, সামনে একটু দেখি প্রাকৃতিক যে শোভা সেইটা। আচ্ছা, আমাদের সাথে একজন ভাই আছেন, উনি এখানে এসে ওনার সাথে পরিচয়। ভাই আপনার নাম? আমার নাম রিফাত। রিফাত। রিফাত ভাই। রিফাত ভাই, ভাই, বাসা কই? পরিচয় হইলাম ভাইয়ের সাথে, খুব ভালো লাগলো। ফেনীতে থাকেন কই? যাই হোক, এখানে এসে একটা ভাইয়ের সাথে পরিচয় হইলো। মজার বিষয় হচ্ছে ওনার বাড়ি, হোম টাউন হচ্ছে ফেনীতে, গ্রামের বাড়ি হচ্ছে ফেনীতে, আর ফেনী আমার শ্বশুর বাড়ি। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মানে কি বলবো আসলে আমি জানি না যে ক্যামেরা ঠিক কতটুকু বোঝা যাচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আগে আমরা কাশফুলগুলো দেখি, তারপরে কাশফুলের সাথে আকাশের যে মিলবন্ধনটা, আকাশের যে প্রেমটা, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ওয়াও, such a fantastic view। আমি রীতিমতো ভেতরে চলে গেছিলাম। না ভিতরে যাওয়া লাগবে না, ভিতরে নদীর পাড়ে যাওয়া যাবে, ভাইয়া তো বললো যে এখানে নদীর পাড়ে চলে যান। আসলে ঢাকার পাশে, এই যে মোহাম্মদপুরের পাশে যে এত সুন্দর এরকম একটা জায়গা আছে, অন্যদের কথা বলবো না, আমি নিজেই জানতাম না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে। আমি তো পাশেই থাকি ভাই। আমার আসলে সেকেন্ড টাইম আসা, প্রথম দিন যেদিন আসছি, এর আগে যেদিন আসছি আপনাদেরকে এই জায়গাটা দেখানোর উদ্দেশ্যে আসলে আমরা আসছিলাম, বাট আনফর্চুনেটলি ওই দিন আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেলে তো আর আসলে কিছু দেখানোর আসলে সুযোগ থাকে না, অন্ধকারে আমি কি দেখাবো বলেন। কিন্তু আজকে যখন আমরা এই বিকেলবেলা আসছি, ঠিক এই মুহূর্তে শিশিরের মতো মানে মনে হচ্ছে এই যে ফুলগুলোর জন্য, যে মানে ঘাসের উপরে, শিশিরের উপরে যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একদম সোজা নদীর পাড়ে চলে গেছে, একদম নদীর দিকে চলে গেছে, একদম ঘাট পর্যন্ত যাওয়া যাবে। কিন্তু দূর থেকে, ঠিক এখান থেকে মনে হচ্ছে যে সূর্য ডুববে। শীতকাল তো এখনো যথেষ্ট দূরে, কিন্তু মনে হচ্ছে যে এই যে ফুল, কাশফুল, এই যে লতা পাতা যা কিছু আছে সব কিছুর উপরে মনে হয় যে একটা শিশির বিন্দু বা গ্রাম বাংলা হাউজিং এর একটা বোর্ড, সম্ভবত এটা একটা বোর্ড। কার জায়গা? হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখন একটা চৌরাস্তায় অবস্থান করতেছি। এইদিকে আপনার আমরা যে রাস্তা ধরে আসলাম, এই রাস্তা ধরে আমরা আসছি, এইটা হচ্ছে নদীর পাড়ে, নদীর দিকে যাওয়ার যে রাস্তাটা। আমার ডানে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, আমার বায়ে একটা রাস্তা দেখতে পাচ্ছেন। তার মানে বলা যায় যে অলমোস্ট একটা পরিকল্পিত সিটি এখানে হতে চলেছে। অবশ্যই পরিকল্পিত আমি বলবো, কারণ হচ্ছে রাস্তা যথেষ্ট প্রশস্ত এবং আপনার প্লটগুলো যথেষ্ট আপনার জায়গা নিয়ে, এক একটা প্লট যথেষ্ট জায়গা নিয়ে করা। আর এখান থেকে যদি মানুষ আকাশ দেখতে চায়, মানে যখন স্থাপনা বাড়িঘরগুলো কমপ্লিট হয়ে যাবে, যদি আকাশ দেখতে চায়, তো আমি আপনাদেরকে দেখাই, ওনারা এই ঢাকা শহরেই কত বড় আকাশ দেখতে পাবে। দেখেন জাস্ট ইমাজিন করেন, ক্যান ইউ ইমাজিন? জায়গাটা অনেক সুন্দর। তোমরা দুইজন সারা মানে সবসময় শুধু নায়ক হওয়ার মানে চেষ্টার উপরে থাকো। মানে আমি এটা লাগাইছি। তুমি এটা লাগাইছো? হ্যাঁ। কি লাগাইছো? এই যে আমার ব্যাগ ভাই। আচ্ছা চলেন আমরা এইখান থেকে নদীর পাড়ের, নদীর একটা ভিউ দেখি, নদীর পাড়ের ভিউ দেখি। অনেকটুকু হেঁটে যেতে হবে, সমস্যা নাই। এখানে যারা দায়িত্বপ্রাপ্ত, এখানে আমি আপনাদেরকে বিশেষ একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে ঘুরতে আসলে, আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই সিকিউরিটি কনসার্ন থাকবেন, যে এখানে কিন্তু সিকিউরিটি এখন একটু প্রবলেম। যদিও এখানে
আনসার ভাইরা একটা ব্যাটালিয়ন এক ব্যাটালিয়ন আনসার এখানে দায়িত্ব পালন করতেছে, কিন্তু তারপরেও ওনাদের অল্প সংখ্যক মানুষ ওনারা পুরো এরিয়াটা আসলে কভার করতে পারে না। হ্যাঁ, তো এখানে আমরা যেদিন প্রথম আসছিলাম ওনাদের সাথে বেশ ভালো সম্পর্ক বা পরিচয়ের পরে বেশ ভালো একটা সম্পর্ক হয়েছে। তো আমাদেরকে এখনই ওনারা একটা নাম্বার দিয়ে দিলেন, ওনাদের বললেন যে কোনো সমস্যা হলে ওনাদেরকে নক দিতে, ওনাদেরকে যেন আমরা জানাই। তারপর আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই। হ্যাঁ বসা যায়, ভাই এদিকে বসতে পারেন, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ বসা যায়, বসা যায়, আমরা একটু গল্প করতে পারি, কোনো সমস্যা নাই। সুন্দর একটা জায়গা। আপনাদেরকে সুন্দর একটা জায়গা দেখে এখানে দেখেন, এখানে দেখেন একটা প্লট, এখনো এটা ভরা হয়নি। আমরা হাঁটি। হ্যাঁ শিওর। হ্যাঁ, আপনারা অনেকেই হয়তো ধারণা করছেন আমাদের এই পর্যন্ত যে কয়টা ভিডিও কন্টেন্ট আমরা আপলোড করছি সেগুলো দেখে হয়তো আপনারা মনে করছেন যে আমরা শুধু মোটো ব্লগ বা ট্রাভেল ব্লগ করব। আসলে বিষয়টা তা না। আমরা সাম্প্রতিক ইস্যু, সোশ্যাল অ্যাওয়ারনেস, মানে সাধারণ নাগরিক হিসেবে আমরা যা চিন্তা করি, যা ভাবি, যেসব পরিবর্তন চাই, সব কিছু নিয়েই আমাদের কন্টেন্ট, আমাদের ভিডিও আসবে ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ। পাশাপাশি ট্রাভেল, এইটা কেনা করতে ভালোবাসে, আমরা ট্রাভেল করতে পছন্দ করি, প্রচুর ঘুরতে পছন্দ করি, সেই অভিজ্ঞতাগুলো অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করব আমাদের এই ব্লগের মাধ্যমে। তো আপনাদের সাপোর্ট সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের সাপোর্ট। আমরা যাই করি আপনাদের সাপোর্ট ছাড়া, আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন, অডিয়েন্স আছেন, আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কিছু করা সম্ভব না। আমাদের এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা, সাপোর্ট খুবই প্রয়োজন। তো আশা করি ভিউয়ার্স আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বেশ কিছু ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। মাত্র তো শুরু করলাম, একটু এক্সপেরিয়েন্সও হোক, কাজ করি, কাজ করতে করতে আমরা অভিজ্ঞতা নেই, দেন ধীরে ধীরে আপনাদেরকে আমরা ভালো কিছু কন্টেন্ট আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। তো তার জন্য কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। আমি খুব স্পেশাল একটা জায়গা থেকে আমি পরিচয় করে দিতে চাই আমাদের। দেখেন আমরা কোথা দিয়ে যাচ্ছি, এই যে ইটের একটা গাঁথনি, মানে আপনার এটা হচ্ছে ওয়াল, এই যে ওয়াল হচ্ছে, আমরা ঠিক এইটার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের এই স্পেশাল একটা মুহূর্তে আমি পরিচয় করে দিতে চাই আমার খুবই কাছের প্রাণপ্রিয় ছোট ভাই তারিফ, আর আরেকজন আছে হাসিব। সবাইকে একটু হ্যালো জানাও, হ্যালো বলো সবাই। হ্যালো গাইস, ওদেরকে আজকে জাস্ট পরিচয় করে দিলাম, ওদের সাথে আপনাদের কথা হবে, ওরাও আপনাদের সাথে কথা বলবে ধীরে ধীরে, কোনো সমস্যা নাই। আসলে প্রকৃতি আল্লাহর এত সুন্দর একটা নিদর্শন, আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করছেন। আমরা যদি এটা সুন্দরভাবে আমরা যদি রক্ষণাবেক্ষণ না করি, যত্ন না করি, তাহলে এটা আসলে মানুষেরই ব্যর্থতা। আমরা সৃষ্টির সেরা জীব, আমাদেরকে এগুলো অবশ্যই রক্ষা করা উচিত। তো পরশুদিন নেপালে কাঠমান্ডুর 10 স্টেডিয়ামে নেপাল মহিলা দলকে আমাদের বাংলাদেশের মেয়েরা 3-1 গোলে হারিয়ে সাব চ্যাম্পিয়ন হয়েছে। সো ইতিহাসে এইটাই প্রথম আমাদের। ও মাই গড, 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 পড়ে গেছি। ইটস ওকে, আমি নিচ দিয়ে হেঁটে যাই, তোমরা উপর দিয়ে আসো। আমার পায়ে একটু ব্যথা পাইছি। আবার আমি তো এটাই চিন্তা করতেছি। হ্যাঁ, আমার পায়ে একটু চাপ লাগছে, সমস্যা নেই। ওকে, ইটস ওকে, আমি ব্যালেন্স রাখতে পারি না, আমি লাস্ট টাইম পর্যন্ত ট্রাই করছি। আমরা দুই ভাই। তোমরা এত অভদ্র কেন? উপরে কি করতেছো? আমরা নাম দিছি ভাই, এখনই নাম। নাম দিছে ধাক্কা বাইরে হয় ভাই, এটা কোনো কাজ তুই করে না, তুই এই পাশে ভালো করে কি হারাই তুমি কিন্তু। হালাই দেবো কিন্তু। চোর চোর চোর। এই এটা গলায় লাগলে কিন্তু চুলকায়। গলায় না, কাটা লাগা আছে ভাই, খেয়াল করে। খালি গলায় না ভাইয়া, ও পুরোটা ভাই, এটা চুলকাইব না, চলে আসছে। দেখেন রীতিমতো মনে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। কিভাবে উঠলি তোরা? এই দেখেন, এই যে সেই পথের ধারে নাম না জানা কুড়িয়ে পাওয়া সেই ফুল। আমি উপর দিয়ে আসতেছি, আমার একটা শব্দ নাও। তেরে না
ওয়াও, আবার হবে, আবার হবে, আবার হবে। আহ, সেই ভাইয়া, সেই। পুরো মধুময় ভাই। আবার আমরা 4 রাস্তার মতো চলে ভাই। এদিক কোন দিক? মানে সিলিকনের দিকে যায়। না এটা হচ্ছে মনে হয় ওই যে চন্দিমা যাওয়ার জন্য নদীর পার। না না, হ্যাঁ, চন্দিমা যাওয়ার জন্য নদীর পার। হ্যাঁ এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই চন্দ্রিমা পাশে তো চন্দ্রিমা নদীর পাড়ে। আর আমাদের একদম সোজা। আমরা নদীর পাড়টা দেখবো, তাই না? হ্যাঁ হ্যাঁ, একদম নদীর পার ভাই। এই মুহূর্তে খুব চমৎকার একটা জায়গায় আছি, খুবই চমৎকার একটা জায়গায় আছি। এত বড় আকাশ আসলে ঢাকা শহরে দেখা, মানে আমি বলবো যে কোয়াইট ইম্পসিবল। পুরো আকাশটা নিতে পারতাছি না ভাই। পুরো আকাশটা দাঁড়াও, যতটুকু পারি আমি দেখাচ্ছি আমাদের অডিয়েন্সের জন্য। মানে এই জায়গা থেকে আকাশ এতই বড় দেখা যাচ্ছে, পুরো আকাশ। 360 অ্যাঙ্গেলে আমি একটা ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি, ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছি। পুরো আকাশটা আসলে এক ফ্রেমে আনা সম্ভব না, এত বড় আকাশ। এত বড় আকাশ এখান থেকে দেখা যাচ্ছে, একটা ফ্রেমে আনা সম্ভব না। আমরা এখানে প্রায় কয়েক হাজার প্লট দেখছি এই পর্যন্ত, কয়েক হাজার, কিন্তু একটা প্লটও খালি নেই, সব সেল হয়ে গেছে। বৃক্ষরোপণ, দয়া করে গাছে হাত দিবেন না, পরিবেশ রক্ষা করুন। এটা কিন্তু আপনাদের সবার উদ্দেশ্যেই, এই মেসেজটা আপনাদের সবার উদ্দেশ্যেই। আমরা যত বেশি পারি গাছ লাগাবো, আর যত কম পারি পরিবেশের ক্ষতি করব। এটা নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা সবাই এটা মেনে চলবো ইনশাল্লাহ। চলেন আমরা খেলা দেখতে দেখতে নদীর পাড়ে যাই। ক্রিকেট খেলা হচ্ছে। এটা নো বল হয়েছে, নো বল, কারণ ব্যাটসম্যান খেলতে পারে নাই। এখানে ক্রিকেট খেলা হচ্ছে, আমরা দেখি, আমরা একটা বল দেখি। ভাই লাগে নাই, লাগে নাই, ক্যামেরা ভিডিও আছে কিন্তু ভাই লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই, সিরিয়াস ভাই। আমরা কারো পক্ষে না, আমরা কারো পক্ষে না, লাগে নাই, সত্যি লাগে নাই। হ্যাঁ ভিডিও আছে, আমরা প্রমাণ দাও, প্রমাণ আছে। আচ্ছা এখান থেকে আমরা একটা বল দেখি। হ্যাঁ আমরা এখান থেকে একটা বল দেখবো। যে ভাইয়া বল করতেছে, আমরা এই যে বল করা শুরু, ব্যাটসম্যান ও মিস, এভরিথিং মিস, গুড বল ভাইয়া, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। ভাই কি স্টেটে ফিল করতেছেন? ওকে, থ্যাংক ইউ ভাইয়া, ভালো লাগলো, থ্যাংক ইউ। এই যে সূর্যটা আপনাদেরকে দেখাই। কাম টু দুবাই, কাম টু দুবাই, দুবাই আসছি ভাই, ইয়া হাবিবি। সব বালু, মরুভূমি, এটা সাদা মরুভূমি। আমাদের শর্ট কাশফুল বছর দেখি 800 টাকা দাও। আব্দুল্লাহরে আমরা একটা চ্যালেঞ্জ দিছি, ও পাহাড়ে উঠবে এখন। হ্যাঁ ভাই, আমার অনেক কষ্ট করে পাহাড় উঠবে এখন। রশি রশি ভাই, আমার ভাই ভাই পড়ে গেছে ভাই, আমার ভাই পড়ে গেছে ভাই। ভাই কিন্তু একটা ভালো চ্যালেঞ্জে বসছে ভাই। তুই ওই দিক দিয়ে নামবি, কিছু করেন না ভাই, কিছু করেন নাই। আব্দুল্লাহ ক্যারি অন, ক্যারি অন। আব্দুল্লাহ এই জায়গাতে উঠবে, এই যে এই জায়গাতে ওঠার পরে আব্দুল্লাহ এই জায়গাতে নেমে আমরা এখানে একসাথে জয়েন করব। এইটা পাহাড় না, এটা একটা টিলা। শাবাশ শাবাশ, ক্যারি অন। তুমিই পারবা, তুমিই পারবা, ওঠো। এভারেস্ট জয়। হ্যাঁ একটু হাত দেখাও।
আব্দুল্লাহ কি আসলে দেখা যাচ্ছে? হ্যাঁ উঠো। আমরা আগাই রে। সবজি চাষ? সবজি তো নাকি না অন্য কিছু আবার? পুঁইশাক চাষ হয়েছে, পুঁইশাক ভাই। ও আচ্ছা পুঁইশাক, তাই ওকে। সবজি কোন সবজি কইছিস তুই আবার? দেখেন এই যে আব্দুল্লাহ ওখান থেকে একটা হাত দেখাও। এই যে আব্দুল্লাহ টিলার উপরে উঠছে। ভাই অসাম অসাম লাগতেছে ভাইয়া, আব্দুল্লাহ আমি সত্যি অসাধারণ। আমি তুই যাবি? যা। এই যে এতটাই ভালো লাগছে যে তারিফ এখন এখানে যাবে। হ্যাঁ ওইখানে কিন্তু আছে, কাদা আছে, হ্যাঁ সাবধান। ওই জায়গাটা শুধু ওই জায়গাটাই, শুধু ওই জায়গাটাই। তো এক্সপেরিমেন্টাল। দেখেন তারিফ কি চালাক ভাই, আমার পায়ের উপরে উপরে যাই দিতে। বলবো তারিফ ভাই। এইবার বাম সাইড, বাম পাশ, বাম পাশ। সাকসেস শাবাশ। ভাই, এত বড় পাহাড় ভাই। টিলা টিলা। দাঁড়া আব্দুল্লাহ দাঁড়া। ওহ এনে যা ভিউ। এই যে তারিফও উঠে গেছে অলরেডি। এই যে এখন তারিফকে দেখা যাচ্ছে, দেখেন। তোমরা তো এবারে জয় করে ফেলছো। অস্থির ভিউ ভাই। সাগর ভাই, হ্যাঁ কাম ভাই, আল্লাহ ভয় লাগে ভাই। আমিও আসবো। ও ভাই অস্থির। এর ভিউ তুমি মিস করতেছো ভাই। ভাই আহেন ভাই। আচ্ছা করে নাও। ফাইনালি আমাকেও যেতে বলতেছে। আচ্ছা দেখি, আমার পায়ে একটু সমস্যা আছে, ভাই তা- আস্তে ভাই আস্তে, আমি আমনিতে। তারপরও আমি একটু। তুমি ওখান দিয়ে ঘুরে আও ভাই, ওখান দিয়ে ঘুরে আও। কোন দিক দিয়ে? ওই যে সামনে দিয়ে ঘুরে আও। নাকি এদিক দিয়ে এদিকটা আহেন, এদিকটা শর্টকাট ভাই, দেরি হইবো। আচ্ছা ওইখানে কি পানি আছে? ওহো পানি আছে। আল্লাহ ভরসা ভাই। এই দেখেন এই যে নরম মাটি। তুমি আমগো পায়ের উপর পা দাও। ওয়েট। আরে ভাই, এরা এই তো, আল্লাহ ভরসা। নদীর ওই পারে চলে আসছি। সাগর ভাই, আমরা এই টিলাটাতে উঠবো। অলরেডি আব্দুল্লাহ তারিফ উপরে আছে। অলরেডি আব্দুল্লাহ তারিফ উপরে আছে। আমি ওদেরকে বলছিলাম উপরে যাওয়ার জন্য, এখন ওরা বলতেছে যে ওখান থেকে নাকি একটা জোস ভিউ পাওয়া যাচ্ছে। খালি ভিউ না। তো চ্যালেঞ্জ হিসেবে আমিও নিছি, আমিও যাচ্ছি। এটা অস্থির ভিউ না। দেখেন এই যে এই যে কাদা, প্রচুর কাদা। আমি জানি না আমার পা ডেবে যাবে কিনা, আল্লাহ ভরসা। আমাদের পায়ে পা দাও। তোমাদের পায়ে কিভাবে পা দিব? তোমাদের পা তো তোমাদের সাথেই। ওই যে যেখানে গর্ত হয়ে গেছে ভাই। এই দেখ, হাতটা দেখি। আচ্ছা আল্লাহ ভরসা। ভাই, সাগর ভাই, এই জায়গায় যদি এই জিনিস পাওয়া সাগর যায়। ভাই, হ্যাঁ এটা জায়গা। চলে আসছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে এই কাদা ছিল, প্রচুর কাদা ছিল। দেখেন হাত ধুয়ে নে, ভালো করে হাত ধুয়ে নে। ঠিক আছে ভাই। চল হইছে, চল। এই ঢালু তো আছে যথেষ্ট। যথেষ্ট পরিমাণ ঢালো ভাই। ভাই আল্লাহ বাঁচাইছে, আমি এই বুটটা পরছিলাম না, আজকে নাই, খবর নাই। ছিল আমার। এই যে এই কারণ আমার পায়ের প্রবলেম এখন আসলে পুরোপুরি ভালো হয় নাই। মোটামুটি ও এর লেগেই তাই যে বুঝতে ভাই। তুমি এই জায়গায় হও। ও মাই গড, আনবিলিভেবল। এটা কেউ নিতে পারবো না হেনতে। আচ্ছা দেখেন এখানে এই যে কেউ একটা নেয়। টিলার মতো, এখানে কিন্তু প্রচুর পুঁইশাক চাষ করছে। হ্যাঁ এই আমরা চেষ্টা করি যেন শাক, মানে এই যে যারা এই যে সবজিটা চাষ করছে ভাঙে নাই ভাই, ভাঙে নাই। এইটা হ্যাঁ নষ্ট যেন না হয়। একটু হাত দিয়ে একটু হেল্প, আস্তে তুই তো টান দিয়ে আমার উঠাই ফেলবি। ও সাগর ভাই, এই যে ফাইনালি আমরা এই টিলাটাতে উঠছি। এই যে এখান দিয়ে উঠলাম। এখন আমরা আপনাদেরকে চারপাশের একটু ভিউটা দেখাই, যে উদ্দেশ্যে এত কষ্ট করে ওঠা। নদী, বিল্ডিং, সব ভিউ। ও কাশফুলগুলো কি বোঝা যাচ্ছে? অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মানে ন্যাচারাল লাইট যেটা সেটা অনেক কমে গেছে এখন। তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে জায়গাটা কত সুন্দর।
জায়গাটা কত সুন্দর, এখানে একটা ইট ভাটা আছে। ভাই নৌকা দিয়ে দিছি দেখেন। হ্যাঁ ওকে, আসলে চোখে যতটা সুন্দর ক্যামেরায় কতটা আসতেছে আই এম নট শিওর, বাট এতটুকু বলতে পারি এইখান থেকে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ঢাকা, মানে যে কি বলে যে এই যে আমাদের গাবতলী না ওই সাইড গাবতলী, ওই সাইড। ওইটা গাবতলী। কালারফুল যে ভাইবটা সেটা কিন্তু পানির মধ্যে এসে পড়ছে। আপনাদেরকে একটু পানিটা যদি একটু দেখাই, পানির ভিউটা যদি একটু দেখাই, দেখেন আকাশ পানি প্রকৃতি সব একদম মিলেমিশে একাকার। আচ্ছা সন্ধ্যা হওয়ার আগেই মনে হয় আমাদের এখান থেকে নেমে যাওয়া উচিত। টাকা তো দেখি ওই সাইড থেকে হ্যাঁ হ্যাঁ নামাজ আচ্ছা, পড়তে নামাজ। আমরা ওই টিলার ওই পাশ দিয়ে নামতে পারবো না? হ্যাঁ ভাই সম্ভব সম্ভব। আচ্ছা ঠিক আছে ফাইন, এদিক দিয়ে যেহেতু কাদা, আমরা একটা কাজ করি, আমরা এই টিলাটার ওই পাশ দিয়ে নামার চেষ্টা করি। আমরা এই যে সামনে দিয়ে যাবো, এই যে এখান থেকে যাবো, এখান থেকে গিয়ে হচ্ছে আমরা ওইখান দিয়ে নামবো। আমরা আসলে কল্পনাও করতে পারি না যে আমাদের এই যে ঘুরতে আসছি আমরা আসলে কাশ বনে বা এই যে প্রকৃতি দেখার জন্য, কিন্তু এখানে যে একটা অ্যাডভেঞ্চার হয়ে যাবে ছোটোখাটো। এই যে দেখেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঢাল, যথেষ্ট পরিমাণ ঢালু, বেশ উঁচুতে আছি আমরা, যথেষ্ট উঁচুতে, মানে একটা টিলা, পাহাড় বলিয়া ভুল করবেন না। হ্যাঁ এটা একটা টিলা, আমরা ইনশাল্লাহ অনেক অনেক পাহাড়ও জয় করবো ইনশাল্লাহ, ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ। আন্দোলন রাঙামাটি খাগড়াছড়ি পাহাড়গুলো আছে লুকায়িত। হ্যাঁ মিস হবে না। এখানে যে দেখেন এই যে ওনারা সবজি চাষ করছে, এটা হচ্ছে পুঁই শাক, এই যে পুঁই শাক আছে, লাল শাক আছে, এই দেখেন চারপাশ দিয়ে এরকম সবজি চাষ করছে। ইটস এ গুড আইডিয়া। সাথে ফুল, ফুলটা তো বোনাস, ইটস এ গুড আইডিয়া। ওইটা কোন জায়গা? কারণ এই যে খালি যে জায়গাগুলো, সেটা বারান্দায় হোক ছাদে হোক বা গ্রামে যে যে বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে সেইগুলোতে এইটা যথেষ্ট খাড়া, এটা যথেষ্ট পরিমাণে খাড়া। উঠে গেছি আলহামদুলিল্লাহ। ওহ একটু পরিশ্রমী হয়ে গেছে বলতে হবে, পরিশ্রম। কারণ হচ্ছে পরিশ্রম কি? এই যে দেখেন আমরা এই টিলাটা একটু লম্বা লম্বা, এই যে এই দিক থেকে লম্বা। আমরা ওইখানে ছিলাম এই যে বালুটার উপরে, ওইখান থেকে হঠাৎ করে টিলাটা ভালো লাগলো। প্রথমে আবদুল্লাহকে চ্যালেঞ্জ দিলাম যে তুমি উঠতে পারবা কিনা। আবদুল্লাহ ওইখান থেকে কাদার উপর দিকে এইখানে উঠছে, পরে তারিফ ও নিজে উঠছে, এবং ফাইনালি দুইজন যেহেতু উঠছে আমাকে ওরা তো উঠাবেই, আমাকে চ্যালেঞ্জ দিয়ে উঠাইছে লাগছে ভাই তোমার? যে এই সুন্দর যে জায়গাটা। সো অনেকেই জানেন যে আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার বা পায়ে এখন একটু প্রবলেম আছে। সো আমি রাইট নাও এগুলো একটু অ্যাভয়েড করতে চাই, আমার পায়ে যে যেন প্রেশার না পড়ে। তারপরও একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ঠিক এই জায়গাটাতে এই যে বিদ্যুতের যে পোলটা আছে এই দুইটার মাঝামাঝি আকাশে প্রায় কয়েক শত, এটা চিল বলবো, চিল কাক নাকি চিল, এটা চিল মানে চিল উঠতেছে। এইটা আসলে মানে অসম্ভব কোয়াইট মানে আনবিলিভেবল একটা দৃশ্য। এক জায়গায় ঘুরতেছে ওরা খেলতেছে, ওরা রাউন্ড এরকম রাউন্ড ঘুরতেছে শত শত চিল, অনেক উপর থেকে শুরু হয়েছে নিচ পর্যন্ত। হ্যাঁ, ওদের মধ্যে টিম লিডার আছে মেবি। ভাই আমি নাই। আচ্ছা আমাদের নামার জন্য কোন দিকটা ভাড়া, সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা চলো এই করি। বের ওদিক দিয়ে চলে যাবে। না এদিক দিয়ে বের হয়ে আমরা এই রোড দিয়ে যাবো, কি বলো? হ্যাঁ ভাই। হ্যাঁ আচ্ছা তুমি আমাদেরকে একটু নামতে হেল্প করো ভাই। তুমি নামো। একটু আমাকে হেল্প করো। আমার ডান পায়ে আসলে প্রবলেম নাই। থ্যাংক ইউ। একটু সামনে যেতে যাচ্ছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছেন আমি যেখানে পাড়া দিচ্ছি, এই যে পাড়া দিলে ডেবে যাচ্ছে, আসলে পানি ডেবে যাচ্ছে। এই যে দেখেন হ্যাঁ ডেবে যাচ্ছে, না মাটি ডেবে যাচ্ছে, ওখান থেকে সামনে যাওয়া যাবে না। আমি যাচ্ছিলাম আপনাদেরকে সামনে নিয়ে আরেকটু দেখাবো, ফুটেজ দেখাবো। এই দেখেন আব্দুল্লাহ একটু গিয়ে দাঁড়া তো ভাই, ঢুকে দাও ভাই। না দাঁড়া ঢুকবি না, দাঁড়া ঢুকবি না, আর ঢুকলে আমরা আছি না। ওই না, এই ভাই আব্দুল্লাহ
তুমি আর জুলুম দিলি না ভাই। মেরে কি হলো ভাই? সো গাইস অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। আমরা এই যে এই টিলাটা থেকে নামছি, এখন আমরা যে জায়গাটাতে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে প্রচুর কাশফুল, সুন্দর আকাশ, পানি একদম মিশে গেছে। তো এরকম একটা জায়গা থেকে আজকে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে অনেক ভালো ভালো কন্টেন্ট উপহার দিব ইনশাল্লাহ।